আসসালামু আলাইকুম বিয়াস, আপনারা দেখছেন আমার চ্যানেল নিয়ন বাংলা 100। সাথে আছে আমি আলামিন রহমান। আজকে আপনি দেখাবো বিগো ব্র্যান্ডের ইলেকট্রিক ওয়াটার গিজার। তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 018450688401377198584। এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক আজকে আপনি দেখাবো ইলেকট্রিক গিজার। এই শীতে, মহামারী শীতে দর্শক, এই মহামারী করোনা ভাইরাসে এটা আমাদের খুবই একটা দরকারি একটা প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর ব্র্যান্ড বিগো ব্র্যান্ডের ইলেকট্রিক গিজার এবং সাইজটা হলো আপনার 50 লিটার, ক্যাপাসিটি লিখে 50 লিটার। দর্শক খুবই হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী। এটা দর্শক লিখে 1500 ওয়াট। এটা কাজ করবে 1500 ওয়াটে বিদ্যুৎ খরচ হবে। দেখেন খুবই হেভি এবং কালারটাও খুবই সুন্দর, অফ হোয়াইট কালার, যা কালার আপনার কখনো আপনার জং পড়বে না, মরিচে পড়বে না এবং নষ্ট হবে না। খুবই সুন্দর দেখেন দর্শক। আর দর্শক দুটা লাইন আছে দেখেন। এটা হলে আপনার সরাসরি পানির ট্যাঙ্কির থেকে এটা লাইনটা এই জায়গায় ঢুকবে, এই জায়গায় ঢুকবে আর এদিক দিয়ে গরম পানিটা বের হবে। এটা গরম পানি বের হবে, এদিক দিয়ে আপনার ঠান্ডা পানি ঢুকবে ভিতরে। খুবই সুন্দর দেখেন, কালারটাও খুব সুন্দর, অফ হোয়াইট কালার এবং আপনার জং পড়া, মরিচে পড়া কোনো রিস্ক নাই। এটা আপনি ফল ছাদের উপর যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর দেখেন, গিজার লেখা আছে সঠিক নিয়ম করানো বলে লেখা আছে। দেখেন গিজারের প্রতিটি ভাবে স্থাপন করা হয়েছে, সম্পূর্ণভাবে লেখা আছে। দেখেন কীভাবে সতর্কভাবে লেখা আছে এবং কি আপনার বক্সটাও দেখে, বক্সটাও খুব ভাবে লেখা আছে। যারা ভালো মানের এই শীতে ভালো মানের ইলেকট্রিক গিজার কিনতে চান অবশ্যই তারা এই বিগো ব্র্যান্ডের ইলেকট্রিক গিজারটা কিনতে পারেন। খুব এটা অনেক হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী। সাইজটা হলো কেন 50 লিটার ক্যাপাসিটি, 50 লিটার পানির মধ্যে স্টক থাকবে দর্শক। আর দেখেন একদম নিয়ম বলে একদম দেখা আছে, সব কিছু লেখা আছে। দেখেন দর্শক খুবই সুন্দর, দেখেন সব লেখা আছে, দিকে একদম বাংলায় লেখা আছে। দর্শক যারা ভালো মানের ইলেকট্রিক গিজার কিনতে চান দর্শক অবশ্যই এটা কিনতে পারেন এবং অনেক উন্নত মানের, এখন হেভি এবং 2 বছর কোম্পানি থেকে 2 বছরের সার্ভিসিংও নেবেন। দেখেন 2 বছর এখন লেখাই আছে কোম্পানির তরফ থেকে 2 বছরের সার্ভিসিংও নেবেন। 2 বছর যে কোনো সমস্যা হয় আপনি ফ্রি সার্ভিসিং করবেন 2 বছর। আর দর্শক আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট এবং সাশ্রয়ী মূল্যে পাইকারি দামে। দর্শক এত বড় 50 লিটার সাইজ মাত্র 9500 টাকা পাবেন। বিগো ব্র্যান্ডের 50 লিটার ইলেকট্রিক গিজার মাত্র 9500 টাকায়। দর্শক এই মহামারী শীতে যাদের বৃদ্ধ বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে এবং ছোট বাচ্চা আছে তাদের জন্য এটা খুবই একটা দরকারি একটা প্রোডাক্ট দর্শক। অনেকেই ঠান্ডা পানিতে গোসল করতে পারে না, সেদের জন্য এটা খুবই একটা দরকারি প্রোডাক্ট এবং সরাসরি লাইনের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। এবং ক্যাপাসিটি দর্শক সর্বোচ্চ 50 লিটার ক্যাপাসিটি। আর এই এনার্জি সেভ বিদ্যুৎ আছে মাত্র 1500 ওয়াট এটা চলবে দর্শক, 1500 ওয়াট, মাত্র 1500 ওয়াট। দর্শক আমার চ্যানেল থেকে কেউ যদি ঢাকার বাড়িতে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আর কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 9500 টাকা পাবেন ইলেকট্রিক 50 লিটারের গিজার। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবে। স্টার্টার 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 0184506 আর 88413477198584। এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনজনদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।